Hello everyone, Assalamualaikum and welcome back to my family group YouTube channel. আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ চলে আসলাম একটা ট্রাভেল ব্লগ নিয়ে। তো অনেক দিন পর কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হলো, আর ওইখানে গিয়ে আমি ব্লগ করব না এমন কি হয়? তো বেশি কথা না বাড়িয়ে চলো ব্লগটা শুরু করা যাক। ব্লগটা মূলত ওই দিন বিকেল থেকে আমি শুরু করি। বিকেলে বাসা থেকে বেরিয়ে আমরা অটো করে বেড়াইদের উদ্দেশ্যে রওনা দিই, আর ওইখান থেকে আমি সবাইকে আমার ব্লগে হাই দেওয়ার জন্য বলি। আমরা সংখ্যায় অনেক মানুষ ছিলাম, তাই দুইটা অটোতে হচ্ছিল না, তাই আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিই। বাজার থেকে আমরা আরেকটা অটো নিয়ে ওইখান থেকে বেড়াইদের উদ্দেশ্যে রওনা দেব। তো দেখতে থাকো। পানি পড়ে, আমি ফোন দিছি। আমাদের সাথে আমার এক চাচিমুনিরও যাওয়ার কথা ছিল, আর চাচিমুনি আসতে একটু লেট করে, যার কারণে আমরা আরেকটা অটো নিয়ে ওদের বাসার ওইখানে যাই। ওকে ওখান থেকে পিক করে দেন আমরা আমাদের গন্তব্যের জন্য রওনা হই। আর এই হচ্ছে আজকে আমার লুক। আজ আমি খুব সিম্পলি যাওয়ার চেষ্টা করেছি, তাই আমাকে দেখতে এতটা সিম্পল লাগতেছে। আমরা বাজারে এসে আরেকটা অটো নিয়ে নিই, আর অন্যান্য অটোতে আরও মানুষ বসেছিল। এরপর বাদবাকি দুইটা অটো চলে যায় গন্তব্যে, আর আমরা আরেকটা অটো নিয়ে চলে যাই চাচিমুনির বাসায়। চাচিমুনিকে ওইখান থেকে পিক করে দেন আমরা গন্তব্যে যাই। আর ওই হচ্ছে আমার চাচিমুনি যে আসছে। আমার কোনো দোষ নেই, আমার বলা হয়েছে না 4:30 যাচ্ছি, তুমি না বলছো 4:30 সময় আমরা স্টার্ট করবো, গাড়ি আসবে 4:30। তারপর আমরা ফাইনালি যাওয়া শুরু করলাম। তো ঠিক এমন করতে করতে আমরা বেড়াইদ পৌঁছে যাই, আর আমরা বেড়াইদের একদম ঘাটে যেয়ে নামবো। এখানে আমরা টোটাল 17 জন মানুষ ছিলাম। আমাদের আসার আগেই সবাই মিলে খাবার দাবার কিনে রেডি করে রাখছিল, আর আমরা ডাইরেক্টলি বোটের উপর যেয়ে বসে পড়ে। এইখানে নানান ধরনের খাবার কিনতে পাওয়া যাচ্ছিল। এরপর আমরা একে একে বোটের উপর যেয়ে বসে পড়ি। বোটের উপরে উঠেই আমি প্রথমে ওই চেয়ারে গিয়ে বসে পড়ি। পরে অবশ্য ওইখান থেকে আমি সরে যাই, কারণ ওইখানে বাবু চাচ্চু বসবে তাই। তারপর আমরা সব কিছু ঠিকঠাক করে আস্তে আস্তে সবাই ঠিকঠাক করে বসে পড়ি। তখন হঠাৎ করে আমাদের অভি ভাইয়ার সাথে দেখা হয়ে যায়। অভি ভাইয়া
ঠিক এইখান থেকে বালু নদীর এই ব্রিজটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর আমার প্রবলেম হচ্ছে একটা, এইটা জায়গার তো নাম আছে একটা, হ্যাঁ এই জায়গাটার শুদ্ধ নাম না আমার কেউ বলো। বেরাইদ। আচ্ছা আমি ভাবতেছিলাম এটা অশুদ্ধ ভাষা। কাচু এদিকে তুমি ওই জায়গায় যাও। ওয়াও চাচু একটা স্ক্রিনশট নিয়ে তোমার এই পিকটা দিমু, সেই হইতাছে। তারপর বিসমিল্লাহ বলে এখান থেকে আমাদের বোটের যাত্রা আর আমাদের খাওয়া দাওয়া দুইটাই শুরু করি। ব্রিজটা সুন্দর লাগে। আসলে এটা গরম গরম পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি আর নানান কিছুর সাথে অনেক মজা করতে করতে আমাদের এই জার্নিটা আমাদের খুব ভালো লাগতেছিল। সবাই একটু হাই দিয়া দাও তো। আয় হায় মানে কি যেমন আমি তো কখনোই দেখি নাই, এই যে আকাশ, খোলা আকাশ, এত সুন্দর নীল আকাশ আমি কখনোই দেখি নাই। তো বোটের উপরে ওঠানোর পরে আমরা সিদ্ধান্ত নিই যে এখানে শুধু ঘোরাঘুরি করব না, আমরা এখান থেকে আমার নানুর বাসায় চলে যাব। নানুর বাসায় যাওয়ার কথা শুনে আমি অনেক বেশি খুশি হয়ে যাই আর অনেক মজা, অনেকক্ষণ গান বাজনা করতে করতে আমরা ওইখানে পৌঁছাবো। সবাই খাইতেছে, প্রমাণ রাখতেছি, একটি বালক তো না খাওয়া রাখি নাই। এত সুন্দর এই মনোরম পরিবেশ দেখে সত্যি মন মুগ্ধ হয়ে যায়। তারপর আমরা সবাই মিলে কিছু ছবি তুলি আর অনেক অনেক মজা করি। এত সুন্দর এই পড়ন্ত বিকেল সচরাচর বাসাবাড়িতে দেখা যায় না, তাই এরকম পরিবেশ উপভোগ করতে হলে আপনাদের অবশ্যই এরকম একটা মোমেন্টের দরকার হবে। এখানে আমার চাচি আম্মু অনেক কষ্ট করে বোটের এই সাইডে বসছে আর অনেক ভয় পাইতেছিল, যার কারণে আমার আরেক চাচি তার পা ধরে রাখছিল।
ঠিক এমন করতে করতে আমি আমার নানুর বাসার খুব কাছে চলে আসি আর আমার মনটা আরও বেশি ভালো হয়ে যায়। আর আজকের দিনটার সাথে আমার আজকের মুহূর্তগুলো খুব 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 ভালো লাগে। পানি এরকম গোল্ডেন কালার কে? পানি এরকম গোল্ডেন কালার কে? হ্যাঁ এই তো কত গেছে ছোটবেলা ওই যে সাঁতার কাটতে আমি এই জায়গায় সাঁতার কাটছি অনেক। এগুলো সব এই জায়গায় তৈরি করা হয়। এটা টাইটানিক, এটা বালুর জাহাজ। তারপরে আমরা কিছু দেখে অনেকটা অবাক হয়ে যাই, কারণ আমরা জানি যে এই নদীতে এখন আর তেমন কোনো মাছ বা কোনো প্রাণী এখন জীবিত অবস্থায় নেই। তো হঠাৎ করে আমরা এটাকে দেখে আমরা এক একজনে এক একটা জিনিস আন্দাজ করি। বাবা এটা শুশুক না আবার কি মজা মজা। পরে ওই যে শিমুলতলা রিভার ভিউ। হ্যাঁ, এটি হচ্ছে একটি রেস্টুরেন্ট আর এটি একদম নদীর একদম তীরে অবস্থিত। এটা মূলত আমার মামার একটা রেস্টুরেন্ট। আর এখানে আসার জন্যই আমরা মূলত এই জায়গায় আসছি আজকে। আমরা ভাবি নাই আসলেই ভাবিনি যে এইভাবে আমরা হঠাৎ করে চলে আসব আর নানু নানাকে একদম সারপ্রাইজ দিব। তো আমরা যে আসব এটা নানু নানা ভাই বা মামারা কেউই জানতো না। আমরা হুট করে নানু নানাকে সারপ্রাইজ দেই। অনেকদিন পর তারপরে আমরা এখানে নামি আর আমার মামার সাথে দেখা করি। আমরা এসেছি ট্রেনে, এখানে সবাই খুবই খুশি হয়ে যায়। আমরা রিভিউ দিব মামা ব্লগ। আসো আসো, এটাই সেই হন্টেড গাছ। মামাই কই গেল একটা বড় জায়গা রেস্টুরেন্টটা। তারপর আমরা এখান থেকে চলে যাই নানু আর নানা ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ তারা এখনো জানে না আমরা এইখানে চলে আসছি। আমি আইবেন কবে? রানী মুস্কান ওইখান থেকে মিনিট খানিক হেঁটেই আমাদের নানুর বাসা। তো এখানে এসে আমি আলটিমেটলি পাগল হয়ে যেতেছিলাম কখন আমি খুব তাড়াতাড়ি যেতে পারবো। আর ভিডিও ক্যামেরাম্যান সব রাইখে আমি সবার আগে দৌড়। আসসালামু আলাইকুম নানা ভাই। আসসালামু আলাইকুম নানা ভাই। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম নানু। আসসালামু আলাইকুম। এইটাই তো ভালো আমরা সারপ্রাইজ দেওয়ার লাগি আমরা কিছু আয়োজন করতাম না। এর লাগে তো কই নাই কিছু, এর লাগে কিছু বলি নাই। আপনি পাগল হয়ে থাকবেন। নানুর বাসায় গিয়ে আমরা একটু রেস্ট করি আর ঘন্টাখানিক ওইখানেই আমরা ছিলাম। তারপর ওইখান থেকে আমরা বেরিয়ে পড়ি।
তারপর নানু নানাকে বিদায় জানিয়ে আমরা ওইখান থেকে বেরিয়ে পড়ি। আল্লাহ হাফেজ। ততক্ষণে 8টার মতন সময় হয়ে গিয়েছিল, কারণ আমরা যখন নানুর বাসায় আসছিলাম তখনই 6:30 বাজে। তারপর আমরা আবারও ওই শিমুলতলা রিভার ভিউ রেস্টুরেন্টে চলে যাই। আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আসতে পারেন। এটা রূপগঞ্জের গাজী সেতুর একদম নিচে অবস্থিত, তো আপনারা যদি চান অবশ্যই আসতে পারেন। আমাদের প্ল্যান ছিল আমরা এখান থেকে হালকা পাতলা কিছু নাস্তা করব। তারপর আমরা অর্ডার করে দিই কিছু চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাইজ। তারপর আমরা এই কটেজে গিয়ে বসি। আমরা দেখা করেছি। তারপর আমরা ওইখানে কিছু ছবি আর ভিডিও করি। তো এই ভিডিও আর ছবি তোলার মাঝখান দিয়ে আমাদের খাবারগুলো এসে যায়। আমরা যেহেতু অল্প খাবার অর্ডার করেছিলাম তো বেশিক্ষণ লাগেনি। ওভারঅল সবাই বলো তো খাবার কেমন লাগলো? খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বেড়াইদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় 8:30টার বেশি বাজে তখন। যেহেতু অনেক রাত্র হয়ে গিয়েছিল আর আমরা যেহেতু বোটে আসছি নদী পথে, তো আমাদের খুব তাড়াতাড়ি রওনা দেওয়াটাই সেফ বলে আমরা সবাই মনে করি, তাই তাড়াতাড়ি রওনা দিয়ে দিই ওখান থেকে। বিসমিল্লাহ। সবাই সেফলি বসার পর তারপর আমরা এখান থেকে রওনা দিয়ে দিই বেড়াইদের উদ্দেশ্যে। আসার সময় আমাদের এই গান বাজনা আর টুকিটাকি খানা দানা চলতেই থাকে। রাতের দৃশ্যগুলো একদম মনোমুগ্ধকর একটা দৃশ্য। ঠিক এমন করতে করতে আমরা বেড়াইদের ওখানে পৌঁছে যাই। তারপর ওইখানে চাচিমুনিদের গাড়ি আসে, আমাদের পিক করে, আর ওইখান থেকে আমরা ডাইরেক্ট চাচিমুনিদের বাসায় যাব বলেই বের হই, কারণ আজকের রাতের খাবারটা আমরা চাচিমুনিদের বাসায় করব। ওই বাসায় আমরা অনেক মজা দুষ্টামি করি, তো দেখতে থাকো ব্লগটিকে। তারপর আমরা 9টার দিকে ওই বাসায় পৌঁছে যাই। তো ওইখানে আমরা অনেক রাত্র অবধি ছিলাম, আর এইসব খাবার ওরা পরে রান্না করে আমাদের জন্য, আর আমরা ওই বাসায় রাতের ডিনারটা করি। প্রথমে বাবা, চাচুরা, ভাইয়ারা সবাই মিলে খেতে বসে পড়লো। আর এই হচ্ছে অভি ভাইয়া, যাদের সাথে আমাদের নৌকায় দেখা হয়েছিল। খাবারের প্লেট খালি কেন? প্রথম বেচে অভি ভাইয়া খুব সুন্দর করে ওদের খাবার সার্ভ করে খাওয়াচ্ছিল। আমাদের টাইমে আফরিন আপু খুব সুন্দর করে খাবার সার্ভ করে খাওয়াচ্ছিল। অনেকগুলি গরম লাগে ফেলে। মনে করা দিব না তো মাইশা তোমার যে ক্যামেরাম্যানটা মানে দাও না নিজে খাওয়া দিয়া পয়সা দিও দাও না আমি খাওয়া দিয়ে ওরে ভিডিও করে দেই। এই এবার শোনে নাও চলো এই ইউটিউবে আমার দামদার কিচ্ছু না। মাথা খাইয়া দিও এই শোনে তো এক হিসেবে শালিও লাগে। ভিডিওটা যদি পাই তাহলে তুমি অনেক লাকি, আর যদি না পাই তাহলে ঠিক আছে, ওকে।
আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে তারপরে ওই বাসার মানুষ সবাই খেতে বসে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ ওইখানে রেস্ট নিই। তারপরে প্রায় 12টা কিংবা 12:15-র দিকে আমরা ওই বাসা থেকে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হই। ততক্ষণ আমরা ওই বাসায় ছিলাম। ভাইয়া তোমরা খাইলা খাবারের প্লেট খালি কেন? তারপর সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। বাই বাই, লাভ ইউ, যাও অঙ্গ বাসায়। এই জ্যোতি কাপু যাও আমাদের বাসায়, বাই বাই। ঠিক আছে আমি গেলাম। বাই বাই অথই, ওই সে পুটাটা ঠিক বেরিয়ে পড়ার টাইমে আমরা লক্ষ্য করি যে বাইরে ফুটা ফুটা বৃষ্টি পড়া স্টার্ট হয়ে যায়। অনেক রাত হয়ে গিয়েছিল আর আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম, যার কারণে আর বেশি লেট না করে আমরা তখনই বেরিয়ে পড়ি এই বৃষ্টির মধ্যে। তো অবশেষে ওইখান থেকে বিদায় নিয়ে আমরা হেঁটে আমাদের বাসায় পৌঁছে যাই। তো আমিও এখানেই বিদায় নিচ্ছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কমেন্টে জানাবেন আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি। তো ততক্ষণের জন্য তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্যামিলি গ্রুপের সাথে থাকবেন। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।